পুরুলিয়া প্রকৃতির আঁচলে মোড়া এক অপার সৌন্দর্যের ভূমি। পাহাড়, ঝর্ণা, সবুজ বন আর গ্রামের সরল জীবন, সবকিছু যেন আমাদের শহরের জীবনের ব্যস্ততার এক নিখুঁত পাল্টা। আজ আবার স্মৃতিচারণ করলাম পুরুলিয়া সফরের কিছু মুহূর্তে, যেখানে ছিল প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার সুযোগ এবং কাছের মানুষগুলির সঙ্গে সুন্দর সময় কাটানোর স্মৃতি। সাদা পাথরে আঁকা স্বপ্নের ছবি, নীল জলে ভাসে শান্তির কবি, ঝর্ণার সুরে মুগ্ধ প্রকৃতি, মার্বেল লেক যেন সৌন্দর্যের তীর্থভূমি। সূর্যাস্তের সময় মার্বেল লেকের চারপাশটা যেন আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। লালের ছোঁয়া আর সাদা পাথরের মিতালি প্রকৃতিকে করে তোলে আরো অপূর্ব। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই। মার্বেল লেকের কাছেই রয়েছে এক অপরূপ ঝর্ণা, যার জলধারা পাহাড় বেয়ে নিচে নেমে এসে সুরের মূর্ছনা তৈরি করে। ঝর্ণার পাশে দাঁড়িয়ে সেই জলের ঠান্ডা ছিটে মুখে লাগলে মনে হয় যেন প্রকৃতি আপনাকে আলিঙ্গন করছে। এই ঝর্ণা শুধুমাত্র দেখার জন্য নয়, বরং প্রকৃতির সাথে মিশে যাওয়ার এক উপায়। আমাদের ভ্রমণ শুধু প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য নয়, ছিল বন্ধুত্ব আর পরিবারের হাসি আনন্দে ভরা। একসঙ্গে ঝর্ণার ধারে হাঁটা, গ্রামের খাবার খাওয়া আর শীতের কুয়াশায় দল বেঁধে হাঁটা, এইসব ভ্রমণকে করে তুলেছিল আরো স্মরণীয়। পুরুলিয়ার ছৌ নাচ এক ঐতিহ্যবাহী লোকনৃত্যের আবেগ। ছৌ নাচ পুরুলিয়ার মাটির গন্ধে মিশে থাকা এক শিল্প। রঙিন মুখোশের আবৃত চেহারারা জীবন্ত করে তোলে পৌরাণিক কাহিনী। ঢাক, ধামাসা আর মৃদঙ্গের তালে দেহের প্রতিটি ভঙ্গি যেন এক অজানা মন্ত্র উচ্চারণ। এই নাচ কিন্তু শুধু বিনোদন নয়, গ্রাম বাংলার জীবন, বিশ্বাস আর সংস্কৃতির গভীর প্রতিফলন। পুরুলিয়ার এই সফর শুধু একটি ভ্রমণ নয়, ছিল প্রিয়জনদের সঙ্গে কাটানো এক মধুর অভিজ্ঞতা। এইসব সুন্দর মুহূর্ত, প্রকৃতি আর বন্ধুত্ব আমাদের জীবনে কিন্তু রং যোগ করে। আপনাদের সঙ্গে এই মুহূর্তগুলি ভাগ করে নিতে পেরে আমি তো আনন্দিত। পুরুলিয়ার সৌন্দর্য আমাদের হৃদয়ে চিরকাল জাগ্রত থাকবে। ধন্যবাদ এই সফরে আমাদের সঙ্গ দেওয়ার জন্য।